স্বাগত প্রিয় দর্শক, আপনাদেরকে নেচার এন্ড নিউজ চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে একটি প্রকৃতির অনন্য নিদর্শন, আমাদের জন্য প্রিয় চান্দিনা উপজেলার কৃষ্ণপুর গ্রামের একটি দৃশ্য আপনাদেরকে সামনে উপস্থাপন করছি। প্রত্যেকটা মানুষের নিজ জন্মভূমি তার নিজের কাছে অত্যন্ত প্রাণের উদ্দোলিত এক স্পন্দন হিসেবেই মনে হয়। সেখানে মানুষ নিজের মুগ্ধতা খুঁজে পায়। মাতৃত্ববোধ যেই মাটির